नमस्कार, राष्ट्रभाषा समाचार बराक वार्ता में आप सबका हार्दिक स्वागत है। मैं हूं संजीव सिंह। आइए नजर डालते हैं आज के प्रमुख सुर्खियों पर। सिलचर के इलोरा हेरिटेज हॉल में काछाड़ इलेक्ट्रॉनिक ऑटो ओनर्स एंड ड्राइवर्स एसोसिएशन का गठित हुआ नया कमेटी प्रशासन के साथ सुचारू संबंध रखते हुए यातायात परिसेवा में की जाएगी सहयोग। घुंगुर स्पोर्टिंग क्लब के उद्योग से आयोजित ताइनी साइड फुटबॉल प्रतियोगिता के फाइनल मैच का खिताब जीता 6 एपी बैटालियन पुलिस ने बीएसएफ के दल को 1-0 शून्य गोल से हराकर किया जीत हासिल। सिलचर के इटखोला क्षेत्र में स्थित मातृ मंदिर के संस्कार को लेकर चल रही राजनीतिक माहौल, कई अप्रिय वारदात के बाद गठन किया गया नया कमेटी, समाज विरोधी तत्वों का चल रहा है दबदबा। कछा जिले के काटीगुड़ा विधानसभा केंद्र के कातिजा इलाके से एक बार फिर से 12 सुपारी से लदे ट्रक को पुलिस प्रशासन ने किया जब्त। बराक घाटी में अवैध तौर पर चल रही है 12 सुपारी की तस्करी। सिलचर के जिला क्रीड़ा संस्थान में आयोजित पहले जीवी मीटिंग में जिला क्रीड़ा संस्थान की विभिन्न उन्नयनमूलक गतिविधियों पर किया गया आलोकपात, लिया गया कई सिद्धांत। नजर डालते हैं आज के विस्तारित समाचारों पर। सिलचर के इलोरा हेरिटेज हॉल में कछाड़ इलेक्ट्रॉनिक ऑटो ओनर्स व ड्राइवर्स एसोसिएशन के कार्यकर्ताओं को उद्योग से एक सभा आयोजित किया गया। सभा में संगठन के करीब 600 से भी ज्यादा सदस्य मौजूद थे। सभा में प्रमुख अतिथि के रूप में जिला परिषद के चेयरमैन अमिताभ राय तथा दूसरे हस्तियों मौजूद थे। इनके कार्यक्रम में विप्लव कुमार गोस्वामी तथा दूसरे हस्तियों की मौजूदगी में कई सिद्धांत लिए गए। नए कमेटी का भी गठन किया गया और नए कमेटी की ओर से प्रशासन के साथ तालमेल बरकरार रखते हुए सिलचर शहर के विभिन्न क्षेत्र में इलेक्ट्रिक ऑटो चलाए जाने पर विस्तारित तथ्य उजागर किया गया। कार्यकर्ताओं का कहना था कि प्रशासन के साथ संगति रखते हुए ऑटो चालकगण प्रदूषण मुक्त ऑटो को लेकर सिलचर शहर के विभिन्न क्षेत्र में आम जनता के सेवा में जुटे रहेंगे। गौरतलब है कि यूं तो बहुत सारे ऑटो रिक्शा सिलचर शहर में चलती है, लेकिन ई ऑटो रिक्शा प्रदूषण से रहित है और इससे लोग बुरी तरह प्रभावित नहीं हो पाएंगे। प्रदूषण से परे रहकर आम जनता के सेवा में ई ऑटो रिक्शा चालक तथा मालिक संस्था के कार्यकर्ताओं ने सहयोग किए जाने का आश्वासन दिया है। संस्थान कार्यकर्ताओं के साथ बातचीत के दौरान कई पहलुओं के बारे में संगठन के सभापति व संपादक ने विस्तारित तथ्य पत्रकारों के समक्ष उजागर किए। पुलिस प्रशासन, जिला प्रशासन तथा DTO कार्यालय के साथ संगति रखकर एक मंच पर आम जनता की सेवा में संगठन कार्यकर्तागण कार्यक्रम चलाए जाने के बारे में भी जानकारी दिया। ये संगठन संस्था এগুলো আমরা মানিয়ে করতাম। এরপরে আমরা একটি সংগঠনের মধ্যে থাকতাম বা কোনো বিপদ আপদের লাগিয়া বা যে কোনো ব্যাপারে হোক আমরা সংগঠন হিসেবে একসঙ্গে পাইতাম বা সরকারের যেগুলো ইয়ে আছে এগুলো আমরা থাকতাম বা যে সুযোগ সুবিধা যেগুলো আমরা আছে সরকার থেকে যেগুলো পাইতাম বা আমরা দেখো আশা করি আমরা যে ইলেকট্রিক অটো কিনছি যে পলিউশনটা বিশেষ করে আমরা পলিউশনটা মুক্ত রাখার লাগে। আজকে আমরা তৃতীয় তাই শহর সিলচার শহরটা যেরকম আজকে পলিউশনের দিকে যাচ্ছে মানে পলিউশনের মেট্রো সিটি মনে হচ্ছে আগামী দিনে হয়তো আমাদের অবস্থা অনেক খারাপ হতে পারে যেমন দিল্লি শহরের মতো। তাই আমরা ভাবছি যে আজকে আমরা সবাই মিলে যে সিলচারের পরিবেশটা ভালো রাখার জন্য চেষ্টা করছি যে আগামী দিনে আমাদের প্রজন্ম যারা আসছে তারা ভালোভাবে সুস্থভাবে থাকতে পারে। এই বলে আমি অন্য কোনো মানসিকতা নিয়ে বলছি না, একটা সুস্থ মানসিকতা নিয়ে একটা প্রশ্ন রাখছি যে আজকাল ডিজেল অটো পেট্রোল অটো চলছে, অনেক অটোর কার্বোলেটার অনেক নষ্ট আমরা দেখি, শহরে যাওয়ার সময় শ্বাস নেওয়া যায় না, সেই অটোর পিছনে যখন আমরা বাইক নিয়ে যাই শ্বাস নেওয়া কষ্ট। সেই জায়গায় একটা প্রদূষণ মুক্ত অটো আপনারা চালাচ্ছেন, ব্যাংক থেকে লোন নিয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে সম্পূর্ণভাবে রেজিস্ট্রেশন দেওয়া হচ্ছে না এবং যত্র ফাইন করা হচ্ছে এবং অনেকে ইনস্টলমেন্ট দিতে পারছেন না, সেজন্য আপনারা কী ব্যবস্থা নিচ্ছেন? আমরা আজকে আমরা সিলচর কাছাড় জেলার যে জেলা আমাদের জেলা পরিবহন বিভাগের যে আছেন যিনি কর্তা আছেন ওনাকে আমি বলবো যে আমার তরফ থেকে বা আমার অ্যাসোসিয়েশনের তরফ থেকে
আমরা আমাদের ভাবে একটু নজর রাখার জন্য বা আমরা যেভাবে ভালোভাবে পরিবেশটা ভালো রাখতে পারি বা আশ্বাস দেওয়ার জন্য বা আমাদের দিকে হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি আমাদের বিভাগীয় যারা আছেন বা পরিবহন বিভাগীয় বা আমার ডিসি স্যার মহোদয় বা আমার এসপি স্যার মহোদয়কে যদি আমাদের সহযোগিতা একান্ত কামনা জরুরি মনে করি আমি যে ওদের আশীর্বাদ বা সহযোগিতা আমাদের বিশেষ দরকার। আমরা আগামী দিনের প্রজন্মের জন্য চিন্তাভাবনা ভেবেই আমরা ইলেকট্রিক অটো কিনেছি যাতে অনেকের ইলেকট্রিক অটোর মধ্যে লোন আছে যাতে ওই ওডিবির নম্বর যেগুলো চালু হয়েছিলো টুকটুকির মধ্যে বা অন্য গাড়ির মধ্যে যদি হয় তাহলে আমাদের অনেক অসুবিধা হয়ে যাবে পরদিকে। তাই আমরা যাতে আমাদের এরকম কোনো ব্যবস্থা না নেয় প্রশাসনের কাছে এটাই আমার। আপনার ভালো নামটা? আমার ভালো নাম হচ্ছে তাহির আহমেদ মজুমদার। কী পদে রয়েছেন? আমি সভাপতি। ধন্যবাদ। ইলেকট্রিক অটো ওনার আজকের দিনে দেখেন প্রশাসনের বর্তমানে আমাদেরকে মানে এরকম কোনো হ্যারাসমেন্ট করছে না, আমরা সুন্দর মতো চলছে। আর আশা ওইটাই দেখি যে আমরা যাতে সুন্দর মতো চলতে পারি আর আমরা অটো অ্যাসোসিয়েশন ইলেকট্রিক অটো অ্যাসোসিয়েশনে যারা আছে তারা সুন্দর মতো গাড়ি চালায়, ট্রাফিক আইন মেনটেন করে গাড়ি সুন্দর মতো চালায়, ওটাই। गुंगुर स्पोर्टिंग क्लब के उद्योग से आयोजित नारी साइड फुटबॉल प्रतियोगिता के फाइनल मैच में बीएसएफ दल को 6 एपी पुलिस बैटालियन ने 1 के मुकाबले 0 गोल से हराकर जीत हासिल किया। सूत्र के अनुसार पिछले कई दिनों से चले आ रहे इस फुटबॉल प्रतियोगिता के फाइनल मैच में दौलचौड़ा बीएसएफ और पुलिस के बीच मैच आयोजित किया गया। 6 एपी बैटालियन के खिलाड़ियों ने बेहतरीन प्रदर्शन किया, हालांकि अपनी भाग्य न रहने पर बीएसएफ के जवानों ने लगातार 2 हैरतअंगेज कोशिश किया लेकिन गोल पोस्ट में लगकर थोड़ी के लिए गोल नहीं हो पाया। बहरहाल इस खेल को लेकर लोगों में उत्साह के माहौल देखने को मिली। इस दिन की इस फाइनल प्रतियोगिता में जिला परिषद सदस्य मानव सिंह तथा डॉक्टर अमित कलवार व दूसरे हस्तीगण भी मौजूद थे। इस दिन के कार्यक्रम में कांचन नुनिया ने प्रतियोगिता के सभी पुरस्कार अपनी ओर से प्रदान किए। कार्यक्रम में राजेश नुनिया, महावीर नुनिया, सुदर्शन नुनिया, टिंकू नुनिया, मानव सिंह, अमित कलवार, राम नारायण नुनिया, प्रदीप दास तथा विमल नुनिया, अप्पू दास व टिंकू नाथ सहित दूसरे कार्यकर्तागण भी मौजूद थे। हेलो, गोंगुर स्पोर्ट्स क्लब की ओर से आयोजित इस फुटबॉल प्रतियोगिता के फाइनल मैच में मैं संदीप सिंह सभी दर्शक श्रोताओं का हार्दिक स्वागत करता हूँ। गोंगुर के छोटे से मैदान पे बहुत लड़ाई होने की यहाँ पर उम्मीद, क्योंकि दोनों पक्ष के खिलाड़ी काफी मेहनत और कसरत के बाद बेहतरीन परफॉर्मेंस खेलने के बाद पहुंचे हुए हैं खिलाड़ी से। बेहतरीन माहौल है यहाँ पर और बेहतरीन पचास।
এখানে আমরা যারা খেলা উপভোগ করেছি প্রত্যেকে বক্তব্য দিয়েছেন এবং যার যার ব্যক্তিগত অনুদানের কথা এখানে ঘোষণা করেছেন। আমি এখানে একটি কথা বলতে চাই, দেখেন আমরা খেলা যারা দেখি বা খেলা যারা আমরা উপভোগ করি সবের ভিতরে দেশপ্রেম এবং প্রীতির যে মনোভাব সেটা খেলার মধ্যে উপলব্ধি করতে পারা। আমার মাননীয় জেলা পরিষদ এবং ডাক্তার কলওয়ার মহাশয় যে ঘোষণা করেছেন অত্যন্ত প্রশংসনীয়, আমি ওনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। এবং একটি কথা বলতে যাচ্ছি, বিগত দিনে আমরা এখানে আমাদের যে প্রতিনিধি ছিল কারুর কাছ থেকে আজকে এই ফিল্ডের অবস্থা এরকম থাকা উচিত ছিল না, আরো আগে এই ফিল্ডের সমাধান হওয়া দরকার ছিল। যাই হোক, দুর্ভাগ্য আমরা পারি নাই। বর্তমানে আগামী দিনে আমাদের এখানে আশা করি আমরা ভালো প্রতিনিধি পাবো এবং আমাদের যে সমস্যা সেই সমস্যা তাড়াতাড়ি সমাধান হবে বলে আশা রাখি। আর আমি যেহেতু দলীয় সভাপতি, আমাদের যারা প্রতিনিধি আছেন ওনাদের সঙ্গে আলোচনা করে এই ফিল্ডকে কিভাবে সুন্দর করা যায় সেই প্রচেষ্টা আমি চালিয়ে যাবো। শিলচর কে ইটখোলা ঈদগাহ ঘাট ক্ষেত্র অবস্থিত মাতৃ মন্দির কালীবাড়ি মে শ্রদ্ধা মর্যাদা কে সাথ ইস সাল ভি দুর্গা পূজা মহোৎসব আয়োজিত কি জায়গী। ইস দিন ক্লব কে বরিষ্ঠ কার্যকর্তাও কে মৌজুদগী মে সংগঠন কা বার্ষিক সভা আয়োজিত কিয়া গিয়া। দ্বিবার্ষিক সভা মে হিসাব নিকাশ পেশ কিয়ে জানে কে সাথ সাথ নয় কমিটি কা ভি গঠন কিয়া গিয়া। গৌরতলব হ্যায় কি ইস কার্যক্রম মে কই দায়িত্বপূর্ণ ব্যক্তি সহি বক্ত পর নহীঁ পৌঁছে। হালাঁকি কমিটি নির্মাণ কো লেকর দো গুটো মে কাফি ক্ষোভ কি স্থিতি বনি হুই হ্যায়। কুছ লোক গৈর জিম্মেদারানা তোর পে পুরানে কমিটি কে অধিনিয়ম কো নহীঁ মান রহে হ্যায় অর সহযোগ নহীঁ কর রহে হ্যায়। হালাঁকি কই ক্ষেত্র মে পয়সে কি খরচ তথা কই অর পহলুও পর সুচারু তথ্য উজাগর করনে মে সংগঠন কার্যকর্তা কা নাকামিয়াব রহে। কুছ ক্ষেত্র মে জিন লোগো কো পয়সে কে আয় ব্যয় তথা দূসরে খরচ দিখানে কা বাত থা ওয়ে লোক সভা মে হি নহীঁ পৌঁছে। মুদ্দে কো লেকর লোগো মে ক্ষোভ কি স্থিতি বনি হুই হ্যায়। লেকিন আখরি চরণ মে নয় কমিটি গঠন কিয়ে জানে কে বাদ আনে ওয়ালে দিনো মে মন্দির পঞ্চালন তথা ইস ক্ষেত্র মে সংস্থান কি বিভিন্ন গতিবিধিও কে কারবাই মে হর প্রকার কি সহযোগিতা বরকরার রাখে জানে কে লিয়ে এক নয় কমিটি গঠন কিয়া গিয়া অর সবি কা সহযোগ মাঙ্গ রাখা গিয়া। ঠিক আছে, এক্সপেন্ডিচার হয়েছে টোটাল মান্থলি এক্সপেন্ডিচার 1,34,200। টোটাল কইছি তো, এটা খরচ করে আমি লিখে রাখি। এটা হয়েছে গিয়া যারা রেন্ট দেয় এটা তারা নাম আছে
তারা রেন দিয়ে তারা স্পিনারের দিকে সিগনেচার দেয়। ইভেন এখানের মধ্যে এক্সপেন্ডিচার আছে, যেমন ঠাকুরদা মাসি আরও অন্যান্য যারা যারা আছে তারা যে হিসাবটা পনেরোশো টাকার হিসাব প্লাস যে এইখানে প্রণামী উঠে। বর্তমান কমিটির সভাপতি সহ শ্রদ্ধেয় মঞ্চে মঞ্চ আলোকিত করে বসে থাকা গুরুজন মণ্ডলীদেরকে আমার সশ্রদ্ধ প্রণাম। উপস্থিত সব সদস্যবৃন্দ শুভাকাঙ্ক্ষীরা যারাই আছেন তাদেরকে আমার হৃদয় ভরা প্রণাম। আমি আমার কার্যকালের শুরু থেকে একটু সামান্য বলে দিচ্ছি। যখন 2021 জানুয়ারি মাসে সাধারণ সভা, বার্ষিক সাধারণ সভা হয়েছিল, তখন এই তদানীন্তন সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি ছিলেন আশিস কুমার দেব, উনি আমাকে নিমন্ত্রণ করে এসে এনে আমাকে দায়িত্ব দিয়েছিলেন অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি। তারপর পরবর্তীকালে দেখা গেছিল যে যিনি জেনারেল সেক্রেটারি ছিলেন উনি সময় দিতে পারেন না, তার জন্য ওনারা একটা স্পেশাল জেনারেল মিটিং করে আমাকে ওয়ার্কিং জেনারেল সেক্রেটারি করে দায়িত্ব দিয়েছিল। তারপর 2021 দুর্গাপূজা গেল, কালী পূজা গেল, তারপর যতক্ষণ আমি সম্ভব ছিল সবার সহযোগিতা আমি পেয়েছি। আমি কাউকে নিন্দা করবো না, কারো দোষারোপ করবো না, আমি সভাপতি মহাশয়ের থেকে শুরু করে সব সদস্যদেরকে সহযোগিতা পেয়েছি। পেয়ে তারপর 2022 অক্টোবর মাসে দুর্গাপূজার পর আমি আমার ব্যক্তিগত কারণে 6-7 মাসের ছুটি নিয়েছিলাম সভাপতি মহাশয় থেকে। তারপর থেকে আমি কিছু বলতে পারবো না। মন্দির যতদূর চলেছিল আমি থাকাকালীন যেভাবে পরিচালনা হয়েছিল সেই সময়কার মন্দির সুন্দরই চলছিল। তার পরবর্তীকালে আমি যখন ছুটিতে গেলাম তখন নানাবিধ আমার কাছে ওভার টেলিফোন, আমার কাছে কমপ্লেন যাচ্ছে মন্দির এই হচ্ছে, মন্দির সেই হচ্ছে, যারা চলা চালাচ্ছিল তারা প্রপারলি কাজ করছে না, তারা অ্যাটেন্ড হচ্ছে না, মানুষ প্রসাদ পায় না, শনিবার বৃহস্পতিবার এবং অমাবস্যার প্রসাদ ভক্তবৃন্দরা পর্যাপ্ত পরিমাণে পায় না, অথচ প্রসাদের বালতি ভরা প্রসাদ ভিতরে থাকে তাদেরকে দেওয়া হয় না, এই বালতি ভরা প্রসাদগুলো নাকি নিয়ে পরে যারা কাজ করে তারা বাড়িতে নিয়ে। শুনতে শুনতে বিরক্তি আসলো আমার, না এখন আর আপনিও রিজাইন করবেন, নতুন কমিটি যদি আপনাদেরকে আপনাকে যদি বেছে নিতে চায় নিবে, নাহলে নতুন কমিটি বানাবে, ওরা চিন্তা করবে ওদের দিকে চালাবে বা নতুন কমিটি দিয়ে যাবে। কিন্তু তখন তার পরদিনই আমার কাছে আমার কানুদা ফোন করে বলল নোটিশের উপরে আরেকটা ওরা নোটিশ লাগিয়ে। তখন আমি আমার সভাপতি মহাশয়ের সঙ্গে যোগাযোগ করলাম, সেই দিন আর কথা হয়নি। তারপর দিন আমি জানতে পারলাম যে দাদা নোটিশ লাগানোর পর আপনি একজন আমাদের সংগঠনের মাথা, আপনি আমাদের সংগঠনের মাথা, আপনার নিচে আমি কাজ করছি, আমরা সবাই মিলে আপনাকে আপনার নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু আপনার নেতৃত্বে কাজ করতে গিয়ে আমরা যারা নেতৃত্ব আপনাকে নেতৃত্ব স্বীকার করে নিয়েছিলাম আমরাই যদি আপনাকে বিতরণ করি তবে কি সেটা সুন্দর দেখায়, সেটা লোকমুখে যখন প্রচার হবে তখন গিয়ে মান সম্মান কোথায় ঠেকবে। আমি বললাম দাদা আপনি যদি ক্ষমা করবেন আমি কিন্তু ক্ষমা করবো না। আমাদের মন্দির কমিটি আমরা রেজিস্ট্রেশন আছে, তবে এই রেজিস্ট্রেশনের কথাটাও একটু খুলে বলি। এখানে দুজন মাননীয় উকিল মহাশয় বসে আছেন, সিনিয়র মোস্ট দাদা, উনি
काटीगुड़ा विधानसभा केंद्र के कातिराइल क्षेत्र से पुलिस प्रशासन ने ट्रक से लदे 12वीं सुपारी जब्त किया है, जिसका बाजार मूल्य करीब 8 करोड़ रुपए बताया जा रहा है। मुद्दे के अनुसार बराघाटी के विभिन्न क्षेत्र में करोड़ों रुपए की 12वीं सुपारी की तस्करी जोरों पर चल रही है। शहर के विभिन्न क्षेत्र में छिपे छुपाए 12वीं सुपारी तस्करी अपने व्यापार को बढ़ा रहे हैं। हालांकि पुलिस प्रशासन कई क्षेत्र में जानकारी मिलती है, लेकिन कई क्षेत्र में जानकारी के बगैर ही सुपारी की सरबराह हो रही है। बराघाटी में 12वीं सुपारी की कालेबाजारी को लेकर लोगों में काफी क्षोभ की स्थिति बनी हुई है। सिलचर जिला क्रीड़ा संस्थान में पहली बार गवर्निंग बॉडी का सभा आयोजित किया गया। इस सभा में कई सिद्धांत लिए गए और इस सिद्धांत के बारे में जिला क्रीड़ा संस्थान के संपादक अर्जुन भैराचार्य ने एक पत्रकार सम्मेलन के जरिए विस्तारित खुलासा किया। आने वाले दिनों में सभी स्तर के लोगों को जिला क्रीड़ा संस्थान के उन्नयन में हर प्रकार के सहयोग किए जाने के लिए भी अपील किए। कल के गवर्निंग बॉडी मीटिंग हमारा प्रथम हुई ऑन टाइम 6:30 मीटिंग शुरू कर আমরা এই রকমই চাই এবং সব মেম্বারে আমরা প্রাইস করছি আগামী দিনে অন টাইমে মিটিং যাতে শুরু করা যায়। প্রথম এজেন্ডা আছে ফর্মাল ইন্ট্রোডাকশন অফ অফিস বিয়ারার অ্যান্ড গভর্নিং বডি মেম্বার্স। আমরা তিন চার দিন আগে যে গভর্নিং বডি মেম্বার ফরমেশনের যে সভা করছিলাম ডিজিই তিন ক্যাটাগরি, সেই তিন ক্যাটাগরির ছয়জন সহ আমরা অফিস বিহারার 26 জন আর এ ক্যাটাগরির ক্লাব 20 জন মেলাইয়া 52 জনের কমিটি। সেই 52 জনের কমিটির প্রথম এজেন্ডা ইন্ট্রোডাকশন সেলফ ইন্ট্রোডাকশন হয়েছে সবে। দ্বিতীয় এজেন্ডায় আসিল রিগার্ডিং দ্য ফরমেশন অফ ডিফারেন্ট ব্রাঞ্চেস। আমরা যে বিগত কয়েকদিনে প্রত্যেক ব্রাঞ্চ সেক্রেটারিরা তারার ব্রাঞ্চ কমিটি বানাইছেন, তারারে প্রাধান্য দিয়া সেক্রেটারিটারে প্রাধান্য দিয়ে কমিটি হয়েছে। সেই ব্রাঞ্চ কমিটিরে কালকে কমিটির অ্যাপ্রুভেল লাগিয়া জেনারেল বডির সবরে জানানি হয়েছে। তিন নম্বর এজেন্ডা এনগেজমেন্ট অফ প্রাইভেট সিকিউরিটি। আমরা প্রাইভেট সিকিউরিটির ব্যাপারে আমরা একটা সিদ্ধান্ত লইছি যে আমরা একটা প্রাইভেট সিকিউরিটি রাখবো নাইট গার্ড, এই একটা আমরা সিদ্ধান্ত লইছি। আরেকটা সিদ্ধান্ত লইছি আমরা রেফারি আম্পায়ার অ্যালাউন্স বাড়ানোর লেগিয়া অনেক দিন থেকে তারার দাবি, আমরা যে যত ফাইতা আগে যে ক্যাটাগরি 100 রুপিস করে ইনক্রিজ করে দিয়েছি আগেরটার লগে। 5 নম্বর পয়েন্ট জেসি ইন্টারন্যাশনাল হোটেল লইয়া যে কিছুদিন থেকে চলে এই বডি হেই বডি হেই বডি, সেইটাই আমার প্রস্তাব আছিল 50 টাকা পার স্কোয়ার ফুট। সেই প্রস্তাব সর্বসম্মতিক্রমে গভর্নিং বডির পাস হয়েছে যে আমরা 50 টাকা স্কোয়ার ফুটে তারার কাছে দাবি জানাইমু, এই পদ্ধতি নিয়ে আমরা আজ্ঞাইমু, আইনে যদি এটার অন্যতা হয় আমরা আইনিগতভাবে যেটা করা দরকার সেটার দিকে এগিয়ে যাইমু। 6 নম্বর আমরা ফার্স্ট আসাম টেবিল টেনিস র্যাঙ্কিং খুব সুন্দরভাবে করতে পারছি, আসাম টেবিল টেনিস অ্যাসোসিয়েশনে আমরা সার্টিফিকেট দিছি, আমরা সেই সার্টিফিকেট পাইয়া আমরা উৎফুল্লিত এবং সর্বসম্মতিতে সবাই আনন্দ উপভোগ করছি। কালকে আমরা জীবিত এত বড় ট্যাঙ্কিং করিয়া আমরা সাফল্য লাভ করছি, এটার কৃতিত্ব জেলা ক্রীড়া সংস্থার প্রত্যেকটা সদস্য এবং শিলচর শহরবাসী, কারণ তারাও অনেকে জেলা ক্রীড়া সংস্থার বাইরে থাকিয়াও আমরা সহযোগিতা করছি। তাই অনেক এনজিও ইন্ডিয়া ক্লাবে আমরা অনেকভাবে সাহায্য করছি, সবাইকে আমরা ধন্যবাদ জানাই। এবং ইন্ডিয়া ক্লাবরে আমরা একটা চিঠির মারফতে তাদের সহযোগিতার কথা আমরা জানাইব। এরপরের এজেন্ডা আছিল অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের, এই ফুটবল U13 U15 U17 একটা খেলাও ওয়ার আসাম ফুটবল অ্যাসোসিয়েশনের গাইডলাইন আছে, শিলচর করিমগঞ্জ লক্ষ্মীপুরে এটা হইব। U13 কম্পিটিশনটা শিলচরে করব ইন্টার ডিস্ট্রিক্ট লেভেলে, এর আগে ক্লাব লেভেলে খেলা হইব, খেলা হইয়া টিম কোয়ালিফাই করবো, এরা ইন্টার ডিস্ট্রিক্টও পার্টিসিপেট করবো। তো এই ক্লাব লেভেলের খেলা অ্যাফিলিয়েটেড ক্লাব তো থাকবোই, নন অ্যাফিলিয়েটেডও খেলতে পারবো,
ফুটবল কোচিং সেন্টার, ফুটবল একাডেমি, তারা ওইটার পার্টিসিপেট করতে পারবো। আর সেন্ট্রাল রিজার্ভেশন সিস্টেমে ইউনিক আইডি মাধ্যমে রেজিস্ট্রেশন হইব এই প্লেয়ারগুলার। তারা এই প্লেয়ারগুলার রেজিস্ট্রেশন হওয়ার মানে ভবিষ্যতের লাগে এই রেজিস্ট্রেশনে তারা ফুটবল লাইফটা খেলিয়া যাইব। একই রেজিস্ট্রেশন এটার লাগে একটা সেন্ট্রাল রিজার্ভ সিস্টেমে রেজিস্ট্রেশন করা লাগলো। ক্যাপ্টেন এন এন গুপ্ত করার ব্যাপারে সর্বসম্মতিতে সিদ্ধান্ত হয়েছে এবং সেই সিদ্ধান্তের মাঝে একটা হাউস থেকে দাবি আইছে। ক্যাপ্টেন এন এন গুপ্ত করার সময় করিমগঞ্জ, হেলাহান্দি, লক্ষ্মীপুর মিলাইয়া প্রত্যেকটা মাঠে সিত্রাইয়া খেলাগুলো হইতো। আমরা একটা প্রস্তাব রয়েছে, ছয়টা দিনের লগে আমরা যোগাযোগ করিয়ে আনার চেষ্টা করব। উইন্টার সিজনে ডিসেম্বর জানুয়ারিতে এই টুর্নামেন্টটা করার আমরা সিদ্ধান্ত নিয়েছি। আসবো লিগ্যাল সেল। লিগ্যাল সেল ফরমেশনের একটা অনেকদিন থেকে কথা আছে। ডিএসএ গভর্নিং বডি খেলকে সম্মতি প্রদান করছে লিগ্যাল সেল হইতো। সেই লিগ্যাল সেলে আমরা পাঁচজন অ্যাডভাইসার আনছি। এই অ্যাডভাইসার আমরা জেনারেল কাউন্সিল মেম্বার শুদ্ধ চত্ত চৌধুরী ইন্ডিয়া ক্লাব, দীপক কুমার দেব তরুণ সংঘ, অজয় কুমার রায় 28 নং পল্লী, দেশভক্ত তরুণ রাম ফুকনের সুকান্ত দেব আর অমরেন্দ্র পাল জাতীয় ব্যায়াম বিদ্যালয়, এই পাঁচজনকে নিয়ে আমরা একটা লিগ্যাল সেল কমিটি গঠন করার সিদ্ধান্ত হয়েছে। এনি আদার ম্যাটারে আমরা এইসব জিনিস আলোচনা হয়েছে, যেগুলো ক্লাবে আগে ইমার্শন পাইছে না তারা লিস্ট করিয়া গভর্নিং বডি রাখছে তারা দাবি জানাইছে। আমরাও চেষ্টা করবো, আমরা আর্থিকভাবে আমরা একটু রাইজিং করলে পরে আমরা তাদের এটা ব্যাপারেও চিন্তাধারা করিয়া সিদ্ধান্তরে আমরা সম্মান জানাই যে পূর্ববর্তী গভর্নিং বডির সিদ্ধান্ত অনুযায়ী আমরা চলব, এই ব্যাপারে আমরা সহযোগিতা করব। আর অনেক বিষয় টুকটাক নিয়ে আলোচনা হয়েছে, পত্রপত্রিকায় দেখা গেছে যে জিগি করতে দেরি হয়েছে, সেই ব্রিফটা আমি করে দিয়েছি। কারণ বিগত দুইটা বিজিএমের পরে গভর্নিং বডির জিগি যে সময়ে হয়েছে এর থেকে কম সময়ে এই গভর্নিং বডিটা হয়েছে। আর পত্রপত্রিকায় আমরা দেখতে পাইছিলাম যে আমরা গভর্নিং বডি ফরমেশন হন না, কেন দেরি হয়, কী কারণে হয়। হ্যাঁ, এই অনুযায়ী দেখা গেল যে না, লাস্ট দুইটা গভর্নিং বডি ফরমেশন থেকে গভর্নিং বডির প্রথম সভা এইটা কম সময়ে হয়েছে। শিলচরকে গুরুচরণ কলেজ মে ন্যাশনাল সায়েন্স কংগ্রেস কে উদ্যোগ সে বিজ্ঞান প্রদর্শনী কার্যক্রম আয়োজিত কিয়া গিয়া। রাজ্যিক তথা রাষ্ট্রীয় স্তর কে কার্যকর্তাও কি মৌজুদগি মে এস দিন ইয়ে প্রদর্শনী আয়োজিত কিয়া গিয়া। সংগঠন কার্যকর্তাও নে প্রদর্শনী কে বারে মে বিস্তারিত জানকারী ভি প্রদান কিয়ে অর বরাকাঠি সে কুল 12 সদস্যোঁ কি প্রজেক্ট গুয়াহাটি ভেজে জানে কে লিয়ে সিদ্ধান্ত মে লিয়া গিয়া। কই অর পহলোঁ কো লেকর ইস দিন কই বক্তাও নে আপনে আপনে মতোঁ কা বখান কিয়ে। শিশু বিজ্ঞান সমারোহ এটা একটা রাষ্ট্রীয় প্রোগ্রাম ভারত সরকারের। এই প্রোগ্রামের যে মূল এনসিএসটি নেটওয়ার্ক, ডিএসটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং রাজ্য স্টেট অর্গানাইজার আসাম সায়েন্স টেকনোলজি অ্যান্ড এনভায়রনমেন্ট কাউন্সিল এবং এখানের যে আমাদের ক্লাইমেট চেঞ্জ এই আসাম সরকারের এই ডিপার্টমেন্ট আমাদের এটার সঙ্গে যুক্ত। আমরা প্রতি বছর এই প্রোগ্রামটি করি। আমাদের একটা ডিস্ট্রিক্ট অর্গানাইজিং কমিটি থাকে, সায়েন্স স্টাইল অর্গানাইজেশন, জেলা সংগঠক, এখানে আমরা প্রজেক্ট আসছে কাছাড় জেলার বিভিন্ন প্রান্ত থেকে। এবার টোটাল প্রায় 134টার মতো প্রজেক্ট আসছে এখন পর্যন্ত, এবার 140+ প্রজেক্ট এসেছে। কাজে আমাদের এটা একটা সুলক্ষণ, এবছর আমাদের সবচাইতে বেশি প্রজেক্ট এসেছে। আমরা আশা করি আমাদের এখান থেকে 12টা প্রজেক্ট সিলেকশন হবে এবং সেটা রাজ্য পর্যায়ে ডিমা হাসাওয়ে উপস্থাপন হবে। তারপর ডিমা হাসাও রাজ্য পর্যায়ে উপস্থাপন হওয়ার পর সেটা সর্বভারতীয় পর্যায়ে উপস্থাপিত হবে। কাজেই আমরা আশা করছি আমাদের কাছাড়ের ভবিষ্যৎ উজ্জ্বল। আমি সমস্ত এই শিশু বিজ্ঞানীদেরকে আমি রাজ্যের অর্গানাইজিং সেক্রেটারি হিসাবে আমি কাছাড় জেলার এই উদ্যোগকে আমি সমর্থন করছি এবং প্রশংসা করছি। ভবিষ্যতে আমাদের শিশু বিজ্ঞানীদের যাতে উজ্জ্বল হয় এই আশা রেখে আমার দু একটি কথা শেষ করছি। এনসিএসসি 2023 প্রোগ্রামে আমাদের বরাক উপত্যকার তথা কাছাড় জেলার বিশেষ করে সকল গাইড টিচারদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের ডাকে ওনারা সাড়া দিয়েছেন,
আজকে অনেক অনেক ছাত্ররা অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট নিয়ে এখানে উপস্থাপন করেছে। এখান থেকে বেশ কিছু সংখ্যক সিলেক্ট করে আমাদের রাজ্যের জন্য আশা রাখছি ভবিষ্যতে আরও উজ্জ্বল, এনসিএসসির ভবিষ্যৎ আরও বেশি উজ্জ্বল। ধন্যবাদ। শিশু বিজ্ঞান সমারোহ, এটা একটা রাষ্ট্রীয় প্রোগ্রাম ভারত সরকারের। এই প্রোগ্রামের যে মূল এনসিএসটি নেটওয়ার্ক, ডিএসটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং রাজ্য স্টেট অর্গানাইজার আসাম সায়েন্স টেকনোলজি অ্যান্ড এনভায়রনমেন্ট কাউন্সিল এবং এখানের যে আমাদের ক্লাইমেট চেঞ্জ, এই আসাম সরকারের এই ডিপার্টমেন্টও আমাদের এটার সঙ্গে যুক্ত। আমরা প্রতি বছর এই প্রোগ্রামটি করি। আমাদের একটা ডিস্ট্রিক্ট অর্গানাইজিং কমিটি থাকে, সায়েন্স স্টাইল অর্গানাইজেশন, জেলা সংগঠক। এখানে আমরা প্রজেক্ট আসছে কাছাড় জেলার বিভিন্ন প্রান্ত থেকে। এবার টোটাল প্রায় 134টার মতো প্রজেক্ট আসছে এখন পর্যন্ত। এবার 140+ প্রজেক্ট এসেছে, কাজেই আমাদের এটা একটা সুলক্ষণ। এবছর আমাদের সবচাইতে বেশি প্রজেক্ট এসেছে। আমরা আশা করি আমাদের এখান থেকে 12টা প্রজেক্ট সিলেকশন হবে এবং সেটা রাজ্য পর্যায়ে ডিমা হাসাও উপস্থাপন হবে। তারপর ডিমা হাসাও রাজ্য পর্যায়ে উপস্থাপন হওয়ার পর সেটা সর্বভারতীয় পর্যায়ে উপস্থাপিত হবে। কাজেই আমরা আশা করছি আমাদের কাছাড়ের ভবিষ্যৎ উজ্জ্বল। আমি সমস্ত এই শিশু বিজ্ঞানীদেরকে আমি রাজ্যের অর্গানাইজিং সেক্রেটারি হিসাবে আমি কাছাড় জেলার এই উদ্যোগকে আমি সমর্থন করছি এবং প্রশংসা করছি। ভবিষ্যতে আমাদের শিশু বিজ্ঞানীদের যাতে উজ্জ্বল হয় এই আশা রেখে আমার দু একটি কথা শেষ করি। আর বাচ্চাদেরকে আনন্দ পাচ্ছে যে বাচ্চারা, এটা দেখেই বোঝা যাচ্ছে, মানে সব দিক থেকেই যে সব রকমভাবেই তারা খুব সুন্দরভাবে এটা ইয়ে করেছেন, ব্যবস্থাপনাটা করেছেন, এটা আমার ভালো লেগেছে। রাষ্ট্রীয় শিশু বিজ্ঞান সমারোহে কাছাড় জেলা সমিতির উদ্যোগে আজ যেসব শিশু বিজ্ঞানীরা তাদের প্রতিভা দেখিয়েছেন, আমি আশা করি প্রায় 14টি প্রজেক্ট আমাদের থেকে রাজ্যিক স্তরের জন্য নির্বাচিত হবে এবং আমি আশা করব এই 14 জনের মধ্যে অন্তত 2-3 জন যেন রাষ্ট্রীয় স্তরের জন্য নির্বাচিত হন। এবং আমি আমাদের রাজ্য সরকারে যা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেমন স্কুল ইন্সপেক্টর, ডিস্ট্রিক্ট এলিমেন্টারি এডুকেশন অফিসার, ওনারা যেভাবে চিঠি দিয়ে প্রত্যেকটা স্কুলের শিক্ষকদেরকে বাধ্য করেছেন যে কোনোভাবেই আপনি বাচ্চা পাঠাতে হবে প্রজেক্ট দিয়ে, এই যে উদ্যোগটা থাকলে শিক্ষকরা অংশগ্রহণ সঙ্গে সঙ্গে বাচ্চাদেরও এই প্রতিভাটা বিকাশের একটা সুযোগ। আমি আশা করব আগামী তো সবার থেকে আমরা যেন এই ধরনের সক্রিয় সহযোগিতা আমরা কামনা করি। ধন্যবাদ। কৈবর্ত সমাজ উন্নয়ন পরিষদকে সভাপতি সুজিত দাসকে খিলাফ गैर जिम्मेदाराना संवाद परिवेशित किए जाने पर लोगों में क्षोभ की स्थिति बनी हुई है। ब्लॉक भित्तिक कैबर्ता समाज उन्नयन परिषद के कार्यकर्ताओं ने संदर्भ में तीव्र प्रतिक्रिया व्यक्त किया है और उनके ऊपर लगाए गए आरोपों का खंडन किया है। सुजीत दास को हवाई जहाज से उतार दिए जाने की जो खबर अखबार में छपाई गई थी वो सरासर गलत था। कई और पहलुओं को लेकर इस दिन ब्लॉक लेवल कैबर्ता समाज उन्नयन परिषद के कार्यकर्ताओं ने अपने अपने स्पष्टीकरण प्रदान किए। तो कई दिन तक किया सुजीत दास चौधरी একজন বিশিষ্ট শিল্পপতি, একাঙ্কার এবং সমাজসেবক, তাইন তাইনের ব্যক্তিগত কাজে কলকাতা যাওয়ার সময় বিমানবন্দরে কি একটা ঘটনা ঘটছে, এই ঘটনাকে কেন্দ্র করিয়া সোশ্যাল মিডিয়ায় কিছু মানুষ ঈর্ষান্বিত হইয়া কিছু আজে বাজে মন্তব্য করতেছেন এবং একটা সমাজের টার্গেট করিয়া বারবার করতেছেন যে তাইন কৈবর্ত পরিষদের সভাপতি। সুজিত দাস চৌধুরী কৈবর্ত পরিষদের সভাপতিটা সত্যি, কিন্তু তাইন ব্যক্তিগতভাবে একজন সফল ব্যবসায়ী। সেকেন্ড কথা হইছে তাইন তাইনের ব্যক্তিগত কাজে গেছে আর বিমানবন্দরে যদি কোনো ঘটনা ঘটিয়া থাকে তাইন এটার স্পষ্টীকরণ দিয়েছেন সুন্দরভাবে যে তাইন এই কাজের লাগি তাইন বিমান থেকে নামিয়াই গেছে। এটা নিয়ে যদি কোনো কথা কইতে লাগে কিছু করতে লাগে ইন্ডিয়ান পরিবহন দপ্তরে এটার লাগে আপনারা যেতে পারুন, বা পরিবহন দপ্তরে যদি কোনো ডিসিশন নেয়
যে সুজিত দাস চৌধুরী কড়া আচরণ করছেন, এটা টাইম দেখব পরিবহন দপ্তরে দেখব, কিন্তু সুজিত দাস চৌধুরীর যে কথাগুলো কইছেন এগুলো কথার তো জবাব কোনো পত্র পত্রিকা বা সোশ্যাল মিডিয়া আমরা পাইছি না, যে টাইম যে দাবি করছেন যে আমি যে কিছু করিয়া থাকি এটা ইয়ে থাকবো, ওই সিসিটিভি ফুটেজ থাকবো, এইসব ফুটেজও তো প্রকাশ হয়েছে না। তাহলে আপনারা যারা এইভাবে একটা সম্প্রদায়ের টার্গেট করিয়া বারবার ন্যাক্কারজনক মন্তব্য করতেছেন সোশ্যাল মিডিয়ায়, আপনারা এইভাবে নিজের খায়া বনের মোষ না তারাইয়া শুভ চিন্তা করুন, সমাজের স্বার্থে কাজ করুন, একজন সমাজসেবকরে নিয়া এবং একজন শিল্পপতিরে নিয়া সারিয়া, একজন শিল্পপতি এবং সমাজসেবক কোনো ব্যক্তিগত সম্প্রদায়ভুক্ত থাকে না, তাই প্রতিটা সমাজের মানুষের স্বার্থে কাজ করুন, এবং যে ডিস্ট্রিক্টে আসুন ডিস্ট্রিক্টের না বাইরা ডিস্ট্রিক্টের মানুষ অসুবিধায় আসলো সুজিত দাস চৌধুরী ব্যক্তিগতভাবে মানুষকে সাহায্য করুন, এটা আমরা জানা। সুজিত দাস চৌধুরীর নিয়ে মন্তব্য যারা করছে তারার এই মন্তব্যের আমরা তীব্রভাবে ধিক্কার জানাই, কারণ হচ্ছে এইসব মন্তব্য অত্যন্ত ন্যাক্কারজনক এবং সামাজিকভাবে একজন মানুষের হেয় প্রতিপন্ন করার কারো কোনো অধিকার নাই। আর এইসব অধিকার তারারে কে দিছে? আমি মনে করি এইগুলা অধিকার কর্ম করার লাগিয়া সোশ্যাল মিডিয়ার যে আইন আছে আইনের আশ্রয়ে যাওয়া অত্যন্ত দরকার। সেই সব বক্তব্য যদি তারা বন্ধ না করুন আমরা যেতে বাধ্য হইব। সেকেন্ড কথা হচ্ছে পরিবহন দপ্তরের আন্ডারে যা কিটা বিমান পরিবহন দপ্তরে যদি কোনো ডিসিশন নেয় সুজিত দাস চৌধুরীর কেন, যে কোনো মানুষের অধিকার আছে ফ্লাইট শোনার বা পরিবহন দপ্তর এটা দেখার যে তার সুবিধা অসুবিধা দেখার, এর উপরে তো কোনো কথা চলে না। জানে আমার সাংবাদিক ভাই ভাতিজা সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকে আমরা কয়েকদিন যাবৎ থেকে শুনতে আসি এবং সোশ্যাল মিডিয়াতে দেখতে আসি যে সুজিত দাস মহাশয় একজন আমাদের এলাকার একজন শিল্পপতি এবং সমাজসেবী যুবনেতা হিসাবে ওনাকে আমরা মেনে নিই, এবং উনি যথাসময় গরিব দুঃখী সবার সুখে দুঃখে ঝাঁপিয়ে পড়ছেন, আমরা এগুলো শুনতে পাচ্ছি দেখতে পাচ্ছি, তাই আমরা ওনাকে অত্যন্ত ভালোবাসি এবং একজন জনদরদী যুবনেতা নেতা হিসাবে। তাই আমরা যে এই গত 5 সেপ্টেম্বরে একটা বিমানবন্দরে একটা ঘটনাকে কেন্দ্র করে যে অনেকগুলা লোকে বা কয়েকজন লোকেই বা একজন লোকেই এই ধরনের বক্তব্য মিডিয়াতে ভাইরাল করেছে সেটা নিয়ে আমরা অনেক দুঃখিত, কারণ সুজিত দাস মহাশয় একজন ভালো মানুষ এবং একজন শিল্পপতি, উনি মানুষকে হেল্প করেন, যে কোনো মানুষ, উনি শুধু ওর সম্প্রদায়ের মানুষ না, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, আমরা বাঙালি সম্প্রদায়ের মানুষ এলাকায় এই কাঁথা জেলায় তো বাঙালি সম্প্রদায় মানুষ বসবাসকারী সবাই বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ছেন, উনাকে সবাই ভালোবাসে, উনার বিপক্ষে এই ধরনের একটা কুমন্তব্য করাটা যেমন আমাদের মনের মধ্যে একটু লাগছে, তাই বলে আমি প্রশাসনকেও দাবি করছি যে আপনারা এই যে কুমন্তব্য করার পেছনে কে আছে বা কে এগুলো আপনারা একটু তদন্ত করে দেখা আমার মনে হয় আপনারা দরকার। তাই বলে আপনাদের কাছেও আমরা অনুরোধ করছি, হ্যাঁ সুজিত দাস মহাশয় তো এই ধরনের লোক নেই, সুজিত দাস মহাশয় ভালো মানুষ বলে গণ্য করছি আমরা, তাই বলে আমি বিশেষ কিছু বলছি না, আমার এখানেই বক্তব্য শেষ। আমার নাম মনীন্দ্র দাস। হ্যাঁ समाचारों के अंत में बराक वार्ता की सुर्खियां एक बार फिर। सिलचर के इलोरा हेरिटेज हॉल में काछाड़ इलेक्ट्रॉनिक ऑटो ओनर्स एंड ड्राइवर्स एसोसिएशन का गठित हुआ नया कमेटी प्रशासन के साथ सुचारू संबंध रखते हुए यातायात परिसेवा में की जाएगी सहयोग। गोंगुर स्पोर्टिंग क्लब के उद्योग से आयोजित ताइनी साइड फुटबॉल प्रतियोगिता के फाइनल मैच का खिताब जीता 6th FB बैटालियन पुलिस ने BSF के दल को 1-0 से हराकर किया जीत हासिल। सिलचर के इटखोला क्षेत्र में स्थित मातृ मंदिर के संस्कार को लेकर चल रही है राजनीतिक माहौल,
कई अप्रिय वारदात के बाद गठन किया गया नया कमेटी समाज विरोधी तत्वों का चल रहा है दबदबा। कछा जिले के काटीगुड़ा विधानसभा केंद्र के कातिजा इलाके से एक बार फिर से 12वीं सुपारी से लदे ट्रक को पुलिस प्रशासन ने किया जब्त। बड़ा घाटी में अवैध तौर पर चल रही है 12वीं सुपारी की तस्करी। सीजर के जिला क्रीड़ा संस्थान में आयोजित पहले जीबी मीटिंग में जिला क्रीड़ा संस्थान की विभिन्न उन्नयनमूलक गतिविधियों पर किया गया आलोकपात, लिया गया कई सिद्धांत। अब तक की बराक वार्ता में बस इतना ही। नमस्कार।